হলো ব্যান্ড পাইপ। পুরো এক্সস্ট লাগানো হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রাইডার বয় সঞ্জয়। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি বাইকে এক্সস্ট লাগাবো একটা অ্যাক্রোপভিকের। তো অ্যাক্রোপভিকের এক্সস্টটা হচ্ছে রনোর, আর আমি কিনেছি ব্যান্ড পাইপ। তো আজকের ব্যান্ড পাইপটা ফিটিং করবো, তার সাথে এক্সস্টটা ফিটিং করবো আরমান ভাইয়ের কাছে গিয়ে। তো তোমরা ভিডিওটা দেখো আর সাউন্ডটা শুনে বলবে অবশ্যই যে সাউন্ডটা কেমন আসছে গাড়ির। তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল ভাই যে আমার গাড়িতে একটা এক্সস্ট থাকবে। তো ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তো তোমরা তাহলে ভিডিওটা দেখো, কেমন হয়েছে ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবেন। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপাতত যাচ্ছি এখন আনোয়ার সাথে, দেখি আনোয়ার সাথে গিয়ে ব্যান্ড পাইপটা পাওয়া যায় কি না। আর এক্সস্ট তো নিয়ে নিয়েছি, তো ওই ব্যান্ড পাইপটা পেয়ে গেলে সোজা চলে যাবো আরমান ভাইয়ের কাছে। আরমান ভাই লাগিয়ে দেবে বলেছে এক্সস্টটা। রিয়াজ মোটর খোলা আছে। তো ভাই রিয়াজ মোটরতে এসেছি আমাদের আনোয়ার রোডে। তো এখানে তোমরা এক্সস্টগুলো দেখতে পাচ্ছ আর হেলমেটগুলো। তো আমি প্ল্যানিংয়ে আছি এই এক্সস্টটা লাগানোর, এইটার প্ল্যানিং আছে লাগানোর। আর এখানে এসসি আছে। আর এবার ঠিক করলাম যে মোটোমোটসে যাব। মোটোমোটসটা সেই গড়িয়ার ওখানে দোকানটা অনেকটাই দূরে, অলমোস্ট চলে এসেছি এখন মোটোমোটসের সামনে। আর একটুখানি গেলেই দোকানটা পেয়ে যাব। চলে এসেছি মোটোমোটসে। এই ব্যান্ড পাইপটা বার করো। তো ওখান থেকে বেরিয়ে এই নতুন মোটোমোটসের নতুন দোকানটাতে আসলাম। ও আচ্ছা, মেনলি এখানে কাজবাজ এখন এখানেই হচ্ছে। তো এখানে মোটোমোটসের নতুন দোকান এটা। এখানে বাইক ওয়াশ হচ্ছে, মানে মেনলি ওখানে গাড়ি ধোয়ার কাজটা হচ্ছে আর এখানে গাড়ি সার্ভিসের কাজটা হচ্ছে। এই হচ্ছে দোকান পুরো। ব্যান্ড পাইপটা বার কর। এই যে ব্যান্ড পাইপটা নিয়েছি। আর প্রবলেম হচ্ছে যেটা এক্সস্ট যেটাই নিচ্ছি এই পাইপের সাথে ফিট হচ্ছে না ঠিকঠাক। মানে এই জায়গাটাতে ঠিকঠাক ঢুকছে না। এই জায়গাটাতে এক্সস্টে এই জায়গায় যে ঢুকবে তো একেবারে ঢুকছে না। আর রনোর যে এক্সস্টটা আছে ওটা একেবারে ঢুকে যাচ্ছে। তো এটাই ওই ঘষে ঘষে জায়গাটাকে বড় করতে হবে। তো তারপরে কি জিনিসটা ঠিকঠাক করে ফিট হবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, কারণ কাজ বাজও আছে, বাড়িও ফিরতে হবে। এখন চলে এসেছি সিরাজদার গ্যারেজে, যেখানে আরমান ভাই কাজ করছে। তো আমার গাড়ি রাখা আছে ওই পিছনে। আমার সাথে রনও ভি এসছে। তো তোমাদেরকে দেখাই এবার যে এক্সস্টটা স্টক যেটা খোলা হবে, আর আমি ব্যান্ড পাইপটা যেটা কিনেছি আর রনোর এক্সস্টটা, ওটা দুটো একসাথে ফিট করব। তো চলো তাহলে ভিডিওটা দেখো তোমরা। আমার গাড়ি আর এই আরমান ভাই এবার নাট খুলবে ইঞ্জিনের না সরি এক্সস্টের সাইলেন্সারের নাট খুলবে। কি হয়েছে ভাই? মশা আছে এখানে অনেক। ভাই এখানে ভাই কটা বোল্ট আছে? চারটে বোল্ট। চারটে সাইলেন্সার 10 নম্বর বোল্ট, একটা 12 নম্বর বোল্ট। চারটে সাইলেন্সার 10 নম্বর, একটা 12 নম্বর। একটা এদিকে, একটা ওই পারে। হ্যাঁ, একটা এইটা, একটা এইদিকে। হ্যাঁ, আর একটা এইটা, একটা নিচে। এটা 12 নম্বর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধোঁয়া মারছে, ধোঁয়াটা বন্ধ হবে একটা। এইসব বলো না। তো সাইলেন্সার এখন চলে এসছে হাতে। এই এনেছে সাইলেন্সার। ও স্টার্ট দেবো ভাই গাড়িটা একবার। দাদা চাবিটা দিই, চাবিটা করো, চাবিটা। আরে বড় সিলিন্ডার দেখ তো।
না না ভাই, এরকম ভাবে চালানো যাবে না। এই হচ্ছে ব্যান্ড পাইপ, যেটা মোটোমোর্স থেকে কিনে নিয়ে এসেছি, আর এটা ফিটিং করবে এখন আরমান ভাই। তো এনএসে যে প্রবলেমটা মেনলি দেখলাম, আর এইটা এক্সস্টটা ঠিক ফিট হচ্ছিল না, যেটা ইঞ্জিন দিয়ে যে পাইপটা নেমেছে, এই ইঞ্জিন দিয়ে এই যে পাইপটা নেমেছে এখান থেকে এই জায়গাটাতে ফিট হচ্ছিল না। এইটা এই জায়গাটাতে ফিট হচ্ছে না, এই জায়গাটাতে আসলে কোথায় গেল, তো এই জায়গাটাতে ফিট হচ্ছিল না। কি হয়েছে ভাই ব্যাপারটা? এটা হচ্ছে এই মুখটা অনেকটা সরু, এই মুখটা, হ্যাঁ, তার জন্য এইটা পুরোটা আমি হ্যাঁ ওটা দিয়ে খুলে এটা মানে লাগিয়ে অরিজিনাল এক্সস্টে এটা খুলে তুমি এটার মধ্যে লাগালে, তাই তো? তারপরে এটাতে লাগালে হ্যাঁ, এই জায়গাটা তাহলে মোটাটা হবে। আচ্ছা, কথাটা বুঝেছো? হ্যাঁ হয়ে গেছে। তো এখন লেগে গেল ব্যান্ড পাইপ। অরুণ ভাই হয়ে গেছে তো ভাই? হয়ে গেছে। এখানে একটা ক্ল্যাম্প লাগবে, ওটা এখন জোগাড় করতে হবে। জোগাড় করতে হবে? এই তো ক্ল্যাম্প আছে তো ভাই এখানে, ওইদিকে। এটাতে ইজিলি ঢুকছে, তখন ঢুকছিলই না, ওর নতুন কি বলবো ওটা ঢুকছিলই না এই মালটা। এখানে লম্বাটা ভালো দেখতে হয় আমাদের সবসময়, আমরা তো হাতে এখানে করে দিচ্ছি, আর ও এটা কম্পাট এক্সস্ট লাগাতে গেলে এই ক্ল্যাম্পটা লাগবে একটা, হ্যাঁ, তাহলে দেখতেও ভালো লাগবে হ্যাঁ, জিনিসটা। মানে এই ক্ল্যাম্পটার সাথে এক্সস্টটা লাগালে দেখতে সুন্দর লাগবে, তাই তো? মানে বেশি উপরের দিকে উঠেও যাবে না, নিচেও একদম পারফেক্ট থাকবে, তাই তো? এরকম থাকবে পুরো। হ্যাঁ, পেছনই দেখো কিরকম সুন্দর লাগছে। হ্যাঁ ভাই ভালো লাগছে, ভালো লাগছে একদম। নাহলে সব গাড়িতে এরকম থাকে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম উপরে উঠে থাকে। দাঁড়াও একটা সাইড, একদম একদম উঠে থাকে। হ্যাঁ সবাই এরকম লাগায়, কিন্তু এরকম লাগলে দেখতে ভালো লাগবে। ঠিক ঠিক, আর এরকম লাগলে তো তাই ভাই। এরকম লাগলে এখানে সব গাড়ি দেখবে এখানটায় লাগে ব্রেক মারলে। হ্যাঁ হ্যাঁ, যদি নিচে থাকে তাহলে এখানে লাগবেটা কম, আচ্ছা বুঝতে পেরেছি, গ্যাপটা বেশি থাকবে। ঠিক আছে। हाँ भाई एकदम सही है। আবার যখন জানিতে দাও তো ভাই। আরুণ ভাই হেভি লাগছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। এটাও বলবি ভিডিওতে এই ট্রেনটা আমার কত গাড়িতে লাগানো হয়েছে। তো এক্সস্ট লাগানো হয়ে গেছে, এবার খালি স্প্রিং লাগানো হচ্ছে। না আরুণ ভাই স্টার্ট করো দেখি। আর মানে আরেকটা একটা তো কমই ছিল, বড় বোর্ডিং কাজ। হ্যাঁ ভাই হেভি লাগছে। ও ভাই রোড চলবে ভাই এবার।